হ্যালো এভরিওয়ান। আজ ছিল আমাদের পাহাড়ে প্রথম দিন। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলাম পাহাড়ের আমাদের ব্যালকনিতে দাঁড়িয়ে ওয়েদারটা এত সুন্দর লাগছিল, কি বলবো। যাই হোক, পুরো পরিবেশটা যেন মুগ্ধকর পরিবেশ ছিল। দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পাহাড়ের গায়ের থেকেই একদম সূর্যটা উঠে আসছে। যাই হোক, তারপরেই পাহাড়ে এসেছি যখন, পাহাড়ের চা তো খেতেই হবে। যাই হোক, আমি খুব একটা চা বলতে আমি খাই না কখনো, কিন্তু এখানে এসে এতটাই ঠান্ডা ছিল যে একটু চা খেতে বেশ ভালোই লাগছিল। যাই হোক, তোমরা কে কে চা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমি তো একদমই পছন্দ করি না। টাটা, সবাই খুব ভালো থেকো।